সো গাইস, রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর রাস্তার একটা দোকানে দেখলাম ভাই একটা সুন্দর খাবার তৈরি হচ্ছে, যেটা দেখার পর আমি নিজেকে আর লোভ সামলাতে পারলাম না। কারণ যেহেতু এই জিনিসটা এর আগে একবার আমি খেয়েছিলাম, আর সত্যি বলতে পারি আমার সত্যি খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো ভাবলাম যেহেতু রাস্তায় যাচ্ছি তো আজকে খেতেই হবে। আর সত্যি কথা বলতে গাইস, এর নামটাও আমি ঠিকঠাক জানি না, এই নামটা কি। তারপর কাকাকে যে জিজ্ঞেস করলাম, কাকা এটার নাম কি? তো কাকা বললো কি এটার নাম হচ্ছে চিকেন থালি। মানে এত সুন্দর খেতে, সত্যি তোমরা যদি একবার খেয়ে দেখেছো, যারা খেয়েছো আর কি, তারা হয়তো বুঝতে পারবে যে কত সুন্দর লাগে। আর দামও ততটাও বেশি না, 10 টাকা দাম ভাই। সত্যি কথা বলতে তুমি যদি দুটো খাও না, তাহলে তোমার পেট একদম ভরে যাবে। আর গরম গরম দিয়েছে ভাই, মানে কড়াই থেকে নামিয়ে আমাদেরকে দিয়েছে, তার সাথে কাঁচা পেঁয়াজ আর সস। ও ভাই, মানে আলাদাই লাগছে। আর সত্যি বলতে আমার তো খেয়ে খুবই ভালো লেগেছে। বাট তোমরা যদি খেতে চাও, তাহলে তোমার হয়তো আশেপাশে কোনো বাজারের দোকানে যদি এটা বানায় আর কি, তো তাহলে ওখান থেকে খেয়ে নিতে পারো। আর অবশ্যই খুবই ভালো লাগবে, আমি যেটা বলছি ট্রাই করতে পারো।